বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কীভাবে মাল্টিপ্লাগ ঠিক করবেন। তো এটা ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে দেখেন এখানে একটা মাল্টিপ্লাগ আছে, এটা একটা খারাপ মাল্টিপ্লাগ আর কি, নষ্ট। এটা আমাকে একজনে দিয়ে গেছে ঠিক করার জন্য। তো এটা আজকে আমি ঠিক করব, আপনারা দেখেন। এই যে মাল্টিপ্লাগটা দেখতেছেন, এই মাল্টিপ্লাগটা আপনার দুইটা ওয়্যারে কারেন্ট আসার কথা, ঠিক আছে। যে উপরে যে হলুদ কালারটা ওয়্যার দেখতেছেন, যেটা ফ্রি, আপনার সকেটের ভিতরে লাগানো হয় নাই, এটা মূলত ইউলো গ্রিন ওয়্যার, ঠিক আছে। এভাবে হলুদের মতো লাগতেছে। তো এটাতে কারেন্ট আসার কথা না, ঠিক আছে। তো এটার ভিতরেও কারেন্ট আসছে। তো এটার ভিতরে আসলে শর্ট হয়ে গেছে, যার কারণে এটাতেও কারেন্ট আসছে। এই যে দেখেন, এটা আমি টেস্টার দিয়ে চেক করছি, এটাতে ফুল কারেন্ট, ঠিক আছে। তো এটাতে কারেন্ট আসার প্রশ্নে ওঠে না। তো এটা আপনার রুমের ভিতরে বা বাসার ভিতরে লাগানোর পরে সুইচ দিলে পুরা বাসায় কারেন্ট চলে যায়, মানে ট্রিপ করে, ঠিক আছে। তো এটা আমি এখন খুলবো। এই যে দেখেন, চার্জার লাগাইছি, ওকে আছে। এই যে ফোন চার্জ হইতেছে, কিন্তু ওই বড় মাল্টিপ্লাগটাতে চার্জ হইতেছে না, কারণ এটা তো নষ্ট। তো এটা আমি এখন খুলবো, খুলে দেখবো যে আসলে কি সমস্যা হয়েছে। তো দেখে এটা আমি ঠিক করব। তো এটা আমি এখন খুলতেছি, খোলার পরে দেখব যে এটা আসলে কি সমস্যা হয়েছে। তো এটা দেখবো। তো ঠিক আছে, আপনারা তাহলে এই ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি খুলছি। আমার মনে হয় যতটুকু ধারণা, যেটা ওয়্যারে একটা কানেকশন লুজ ছিল, ঠিক আছে, যে সকেটটা। এখন আমি সকেটটাও খুলবো। এটা তো নিচের যে বডিটা, এটা খুলছি। যে উপরে যে সকেট আছে, ওইটা আমি খুলবো এখন। সকেটটা খুলতেছি আমি এখন, খুলে দেখবো আসলে কি হয়েছে। এই যে সকেটটা আমি খুলতেছি। আসল কথা হলো, সকেটটা আমি খুলছি, খোলার পরে দেখছি যেটা যে ওয়ারিংটা করা হয়েছে না, ভিতরে যে সকেটের যে তিনটা ওয়্যার থাকে না, এই তিনটা ওয়্যারের মধ্যে ওয়্যারগুলা ভালোভাবে লাগানো হয় নাই। একটা ওয়্যার ঠিকভাবে লাগানো আছে, দুইটার লুজ কালেকশন আছে, যার কারণে এটা শর্ট করতেছে আর কি। এই যে উপরের যে ওয়্যারটা, এটা ঠিকমতো লাগানো হয় নাই, বা আগে লাগাইছিল, যে কোনো কারণে এটা টানের কারণে এটা লুজ হয়ে গেছে, এটা খুলে গেছে, যার কারণে এটা এখন শর্ট হয়ে গেছে আর কি। তো এটা আমি এখন পুরোপুরি কমপ্লিট করব। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। যে তারপর এটা আমি ঠিক করছি লাস্ট পর্যন্ত, এটা লাগাইছি। লাগানোর পরে এটাতে তো 3 পিন ছিল না, যে মাথার ভিতরে যে আপনারা খোলা ওয়্যার দেখছেন, এখানে আমি 3 পিন লাগাইছি। লাগাইয়া এই যে 3 পিন দেখতেছেন, 3 পিন নিয়েছি মাত্র। তো এই ওয়্যারটা তো খোলা, তো এটা তো সেফটি না, ঠিক আছে, এর জন্য একটা 3 পিন নিয়ে নিছি। তো 3 পিনটা আমি এখন এটার সাথে কানেক্ট করবো, এই ওয়্যারগুলোর সাথে 3 পিনটা ফিক্স করব। করার পরে তারপর এটা ফিক্স করব, করে তারপর দেখবো যে চার্জ হয় কিনা। লাস্ট পর্যন্ত ফাইনালি সাকসেস হয়েছে, এটা পুরোপুরি ঠিক হয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা আগে সাবস্ক্রাইব করছেন চ্যানেলটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন, তারা তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম।